কোশল নৃপতির তুলনা নাই। জগৎ জুড়ি যশগাথা। ক্ষীণের তিনি সদা স্মরণ ঠাঁই, দিনের তিনি পিতামাতা। সে কথা কাশীরাজ শুনিতে পেয়ে জ্বলিয়া মরে অভিমানে। আমার প্রজাগণ আমার চেয়ে তাহারে বড় করি মানে। আমার হতে যার আসন নিচে, তাহার দান হলো বেশি। ধর্ম দয়া মায়া সকলই মিছে, এ শুধু তার রেশারেশি। কহিলা, সেনাপতি ধরো কৃপান, সৈন্য করো সব জড়ো। আমার চেয়ে হবে পুণ্যবান, স্পর্ধা বাড়িয়াছে বড়। চলিলা কাশীরাজ যুদ্ধ সাজে, কোশলরাজ হারি রণে। রাজ্য ছাড়ি দিয়া ক্ষুব্ধ লাজে, পলায় গেল দূর বনে। কাশীর রাজ হাসি কহে তখন আপন সভাসদ মাঝে, ক্ষমতা আছে যার রাখিতে ধন, তারেই দাতা হওয়া সাজে। সকলে কাঁদি বলে, দারুণ রাহু এমন চাঁদেরেও হানে। লক্ষ্মী খোঁজে শুধু বলির বাহু, চাহে না ধর্মের পানে। আমরা হইলাম পিতৃহারা, কাঁদিয়া কহে 10 দিক। সকল জগতের বন্ধু যাঁরা, তাদের শত্রুরে ধিক। শুনিয়া কাশীরাজ উঠিল রাগী, নগরে কেন এত শোক? আমি তো আছি, তবু কাহার লাগি কাঁদিয়া মরে যত লোক। আমার বাহুবলে হারিয়া তবু আমারে করিবে সে জয়। ওরির শেষ নাহি রাখিবে কভু, শাস্ত্রে এই মতো কয়। মন্ত্রী, রটি দাও নগর মাঝে, ঘোষণা করো চারিধারে। যে ধরি আনি দিবে কোশল রাজে, কনক শত দিব তারে। ফিরিয়া রাজদূত সকল বাটি, রটনা করে দিন রাত। যে শোনে আঁখি মুদি রসনা কাটি, শিহরি কানে দেয় হাত। রাজ্যহীন রাজা গহনে ফিরে, মলিন চির দীনবেশে। পথিক একজন অশ্রু নীরে, একদা শুধাইল এসে। কোথা গো বনবাসী বনের শেষ, কোশলে যাব কোন মুখে? শুনিয়া রাজা কহে, অভাগা দেশ, সেথায় যাবে কোন দুঃখে? পথিক কহে, আমি বণিক জাতি, ডুবিয়া গেছে মোর তরি। এখন দ্বারে দ্বারে হস্তপাতি, কেমনে রব প্রাণ ধরি। করুণা পাড়াবার কোশলপতি, শুনেছি নাম চারিধারে। অনাথনাথ তিনি দিনের গতি, চলেছে দিন তাঁরই দ্বারে। শুনিয়া নৃপসুত ঈষৎ হেসে, রুধিলা নয়নের বাড়ি। নীরবে ক্ষণকাল ভাবিয়া শেষে, কহিলা নিঃশ্বাস ছাড়ি। পান্থ, যেথা তব বাসনা পুরে, দেখায় দিব তারই পথ। এসেছ বহু দুঃখে অনেক দূরে, সিদ্ধ হবে মনোরথ। বসিয়া কাশীরাজ সভার মাঝে, দাঁড়ালো জটাধারী এসে। হেথায় আগমন কিসের কাজে? নৃপতি শুধাইল হেসে। কোশলরাজ আমি, বনভবন। কহিলা বনবাসী ধীরে। আমার ধরা পেলে যা দিবে পণ, দেহতা মোর সাথীটিরে। উঠিল চমকিয়া সভার লোকে, নীরব হল গৃহতল। বর্ম আবরিত দাড়ির চোখে, অশ্রু করে ছল ছল। মৌন রহি রাজা ক্ষণেক তরে, হাসিয়া কহে, ওহে বন্দি, মরিয়া হবে জয়ী আমার পরে, এমন করিয়াছ ফন্দি। তোমার সে আশায় হানিব বাজ, জিনিব আজিকার রণে। রাজ্য ফিরি দিব হে মহারাজ, হৃদয় দিব তারই সনে। জীর্ণ চির পরা বনবাসীরে, বসালো নৃপ রাজাসনে। মুকুট তুলি দিল মলিন শিরে, ধন্য কহে পুরজনে।
শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহা রবে। বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেঁট। কহিল সে করজুড়ি, ক্ষুধার্ত বিশাল পুরী, এর ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী। কহিল সামন্ত জয়সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্য কোথা আজ। নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমন দগ্ধ ভাল, আমার সোনার ক্ষেত শুষিছে অজন্মা প্রেত, রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন। রহে সবে মুখে মুখে চাহি, কাহারও উত্তর কিছু নাহি। নির্বাক সে সভা ঘরে, ব্যথিত নগরী পড়ে, বুদ্ধের করুণ আঁখি দুটি, সন্ধ্যা তারা সম রহে ফুটি। তখন উঠিল ধীরে ধীরে, রক্ত ভাল লাজ নম্র শিরে, অনাথ পিণ্ড দোষুতা, বেদনায় অশ্রুপ্লুতা। বুদ্ধের চরণ রেণু লয়ে মধু কণ্ঠে কহিল বিনয়, ভিক্ষুণীর অধম সুপ্রিয়া, তব আজ্ঞা লইল বহিয়া। কাঁদে যারা খাদ্যহারা, আমার সন্তান তারা, নগরীরে অন্ন বিলাবার, আমি আজি লইলাম ভার। বিস্ময় মানিল সবে শুনি, ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী, কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি এহেন কঠিন গুরু কাজ। কি আছে তোমার কহ আজ। কহিল সে নমি সভা কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে। আমি দিনহীন মেয়ে, অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাব দয়া, প্রভু আজ্ঞা হইবে বিজয়া। আমার ভাণ্ডার আছে ভরে, তোমা সবাকার ঘরে ঘরে, তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা।